হাঁকাতে খাইতে দেখলাম একটা বার ট্রাক কিন্তু উল্টা পড়ে গেছে, জানি না কিরকম করে পড়ছে। তো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো গাইস আজকে বহুত দিন পরে আমি বললাম আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে আমি যাবো আমি আর আঙ্গাব্বা যাবো আজকে বঙাইগাঁও। তো তোমরা দেখতে থাকো বঙাইগাঁও বড়িয়া বড়িয়া ভিউ দেখামু আর বড়িয়া করে এনজয় করতে থাকো। তো চলো সিধা রাস্তা দেখাবো, চলো। তো আইতে আইতে ফাইনালি আমরা ফেললাম বাসে, আর বাসে দেখো বাসে কিন্তু প্রচুর মানুষ বইছে, আর মানুষের মতন মানুষ বই থাক। আমি আমার মাথা বার খিড়কিতে মাথা বার করে পুরো বড়িয়া বড়িয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইতেছি। খাইতে খাইতে দেখলাম একটা বার ট্রাক কিন্তু উল্টা পড়ে গেছে, জানি না কিরকম করে পড়ছে, কিন্তু আমরা দেখলাম পড়ে গেছে। তো গাইস আইতে আইতে ফাইনালি কিন্তু পাই গেলাম গা সর্বক ব্রিজ। তো গাইস তোমরা কারা কারা সর্বক থেকে দেখতেছো আমার ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। আর গাইস এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো প্লিজ একটা করে লাইক করতে যাবা। তো আইতে আইতে ফাইনালি পাই গেলাম একটা পাহাড়, আর এই পাহাড়টা কোনো আমি এটা কিন্তু জানি না। তোমরা যদি চিনে থাকো পাহাড়টা নিশ্চয় কমেন্ট করে জানাবা। আর আমি কিন্তু বঙ্গাইগাঁও ফার্স্ট গাতেছে, আগে বড় কোনো যায় নাই, কিন্তু আমি জায়গা জায়গায় নাম করে হাঁটাছি না। আর আইতে আইতে ফাইনালি আই বললাম আমরা বঙ্গাইগাঁও। আর বঙ্গাইগাঁও আসে আমরা কেন গাড়ি তুমি আমি কই। তো আমরা খুলবো একটা কারখানা, আর কারখানার নিয়ে একটা মেশিন নেব। তো স্কের কারখানাটা তুমি আমি কইতেছি, এটা হলো আমরা খুলবো পেটিসের কারখানা। একটা পেটিস আছে পেঁয়াজি কয়, আমার বাসায় এটা পেঁয়াজি কয়, এটা নিয়ে গাইছি। আর এটা নিয়ে নাকবো আঙ্গ এই যে এই মেশিনটা দেখতেছো, এই মেশিনটা নাকবো, আরো কিছু নাকবো মেশিন। তো তোমার দেখাই এটা হলো এই যে এই মেশিনটা নাকবো। এটা মধ্যে তোমার 2টা করে যায়, আর এটা মধ্যে হলো উপরে ডাইলো 6টা আর নিচে ডাইলো 4টা করে যায়। তো এটা মেশিনের দিকে আমরা আইসি হলো বঙ্গাইগাঁও। আর এই যে এন্না মেশিন দেখতেছো, এন্না মেশিন মধ্যে কিন্তু আটা যে থাকে, যে মানে পেটিস বানানোর যে আটা লাগে, ও আটা কিনা কিন্তু বানায় আর কি, ঠিক আছে। আর এন্না মেশিন নিয়ে কিন্তু আগে আমরা গেছিলাম গুয়াহাটি পছন্দ হয় না দিকে, আবার এনে আইসি বঙ্গাইগাঁও আইসি। আর এনে যদি পছন্দ হয় তাহলে নেবো, আর যদি না পছন্দ হয় তাহলে নেবো না। কেন আমরা একটা কারখানা খুলবো, আর কারখানা তোমার ভবিষ্যতের নিকে 2-1 দিন নিয়ে না, যে নিয়ে আর যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে ও ভেজাল। ঠিক আছে, একটা কথা, এই ভিডিওটা যারা তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেল খুব কম সাবস্ক্রাইবার, আর একটা করে লাইক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা নিশ্চয়ই একটা করে ফলো করে দিয়ে দেবো। তো ফাইনালি মেশিন টিশিন থেকে এনাইফ হয়েছে, আমরা একটা হোটেলে কিছু খাবার নিয়ে, আর কিছু খাবার নিয়ে আর কি 2টা করে রুটি নিছি, রুটি খাইতেছি। কারণ ধর আমরা বাইর থেকে আইছিলাম মোটামুটি 7টার সময় বাইর থেকে বাইরে ছিলাম, আর মোটামুটি 1:30 বাজে। তখন ভালো খিদা নাকসাল, তো আমরা কিছু রুটি খাই নিলাম। আর রুটি খাই ফাইনালি আমি চলে বললাম বাসে, আর বাসে চড়ে খাইতেছি কাবলি। কেন নাকি বাসে চড়ছি, বাসে চড়ে যদি কাবলি না খাই তাহলে তো শান্তি নাই। আর যেহেতু বাসে চড়ছি, বাস কমসে কম 1 ঘন্টা বা আধা ঘন্টা আমি খার থাকবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। বাই।